দর্শক, টাঙ্গাইলে বন্যা পরিস্থিতির খবর জানাতে আমাদের সঙ্গে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী কামাল হোসেন। কামাল, যমুনা নদীতে আবারও পানি বাড়তে থাকায় নতুন করে কোন কোন এলাকা প্লাবিত হচ্ছে জানাবেন আমাদের। হ্যাঁ জিনিরা, প্রথম দফার বন্যায় কিন্তু টাঙ্গাইলে এখনো কয়েক হাজার পরিবার কিন্তু পানিবন্দী রয়েছে। তবে সবচেয়ে দুঃখের যে বিষয়টি হচ্ছে, গেল কয়েকদিন যমুনা নদীর পানি কমতে থাকলেও গেল 24 ঘন্টায় যমুনা নদীর পানি কিন্তু আবারও বৃদ্ধি পেয়েছে। 10 সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার 31 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পানি বৃদ্ধির ফলে কিন্তু যে ভুইয়াপুর, গোপালপুর, টাঙ্গাইল সদর এবং কালিহাতীর যে নিম্নাঞ্চল আছে এবং যে নিম্নাঞ্চল থেকে পানি নেমে গিয়েছিল, সেই নিম্নাঞ্চল কিন্তু আবার নতুন করে প্লাবিত হচ্ছে। এবং যে পাট ছিল, যে পাটগুলো কৃষক মানে আশার সঞ্চার হয়েছিল যে সেই পাটগুলো কেটে হয়তোবা ঘরে নিতে পারবে, সেই পাটগুলো কিন্তু আবার নতুন করে তলিয়ে যাচ্ছে। এছাড়াও যে অন্যান্য ফসল কিন্তু আছে, যে সেই ফসলও কিন্তু তলিয়ে যাচ্ছে। আর একটি বিষয় হচ্ছে যে এই পানি কমা এবং বাড়ার সাথে সাথে কিন্তু টাঙ্গাইলের ভুইয়াপুর, কালিয়াতি এবং টাঙ্গাইল সদর এলাকায় কিন্তু ভাঙন চলছে। আর এই ভাঙনের ফলে প্রতিনিয়ত কিন্তু অনেক পরিবার কিন্তু গৃহহীন হচ্ছে, ফসলের জমি নদীগর্ভে চলে যাচ্ছে। নতুন করে পানি বৃদ্ধির ফলে যে ঈদুল আজহাকে কেন্দ্র করে যে কয়েকটি খামার ছিল এই এলাকাগুলোতে, বড় ছোট মিলিয়ে সহস্রাধিক খামার যে আছে, সেই খামারগুলোতে যে গরু লালন পালন করা হয়েছে, গবাদি পশু লালন পালন করা হয়েছিল, সেই গবাদি পশু নিয়ে কিন্তু তারা অনেকটাই দুশ্চিন্তায় পড়েছেন, যে সেগুলো বিক্রি নিয়ে কিন্তু অনেকটাই অনিশ্চয়তা দেখা দিয়েছে তাদের মাঝে। এবং পানি বৃদ্ধির ফলে কিন্তু নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে এবং কিন্তু পানি বৃদ্ধি অব্যাহত থাকবে এবং আরো কয়েকদিন কিন্তু পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হবে। এছাড়াও ধলেশ্বরী, জিনাই এবং বংশাই নদীর পানি কিন্তু পর্যায়ক্রমে বৃদ্ধি পাচ্ছে। নীরা। কামাল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এতক্ষণ টাঙ্গাইল থেকে জানাচ্ছিলেন কামাল হোসেন।